মাধুরীলতা বা মাধবীলতা ফুল এইরকম থোকায় থোকায় গুচ্ছাকারে ফোটে। আপনারা যদি এই গাছের ডাল থেকে চারা তৈরি করতে চান তো এই সময় খুব সহজে কিন্তু চারা তৈরি করতে পারবেন। কাটিং বসানোর জন্য এই পাতলা গ্লাসগুলো বেস্ট। এই গ্লাসের নিচে কয়েকটা হোল করে নিতে হবে। 50% মাটি 50% কোকোপিট মিশিয়ে মিডিয়া তৈরি করে আপনারা যদি সরু এরকম একটা কাটিং বসিয়ে দিতে পারেন তাহলে কিন্তু 30 থেকে 40 দিনের মধ্যেই এত সুন্দর চারা তৈরি হয়ে যাবে। চারা তৈরি তো হয়ে গেল, এবার আপনারা পটিং করবেন কিভাবে। পটিং করার জন্য এরকম গ্রো ব্যাগ নিতে পারেন কিংবা ছোট্ট পটে পটিং করতে পারেন। পটিং করার জন্য 50% নিতে হবে মাটি, 40% নদীর বালি এবং 10% পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট, তার সাথে 1 চামচ নিমখোল মিশিয়ে ভালো করে মিডিয়া তৈরি করে এইভাবে পটিং করতে হবে। পটিং করা হয়ে গেলে প্লেন জল না দিয়ে ফাঙ্গিসাইড গোলা জল দিয়ে 4 থেকে 5 দিনের জন্য ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। 20 থেকে 25 দিন পর থেকে গাছের মাটিতে খাবার দেওয়া চালু করতে হবে।